আসসালামু আলাইকুম। ঢাকায় নিউজে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মনিরুল হোসেন মিথুন। আজকে আমি আছি ক্যামেরার পিছনে, আমার ছোট বোন নেই। তো নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন এবং ঘরে আছেন। আমি বলেছিলাম যে আমি এক একজনের জীবনী নিয়ে বা কিছু নিউজ করব যারা বনাতেদের পাশে দাঁড়িয়েছেন। গতকাল ফারাজ করিম চৌধুরী ওনাকে নিয়ে আমি ভিডিও করেছি, আপনারা ভালোই সাড়া দিয়েছেন এবং দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। এর জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি তহিদ আফ্রিদিকে নিয়ে নিউজ করছি। তহিদ আফ্রিদি একজন নামকরা ইউটিউবার। ওনার ফেসবুক থেকে শুরু করে ইউটিউব, যদি ইউটিউবের চ্যানেলের কথা বলি তহিদ আফ্রিদি, তাহলে ওনার ইউটিউবে প্রায় 50 লাখের উপরে ফলোয়ার আছে। আর ইউটিউবে তো ফেসবুকে তো প্রায় 33 লাখের উপরে সামথিং হবে। তো ওনার জীবনী সম্পর্কে বলার কিছু নেই। উনি একজন নিতান্ত একজন বড় মনের মানুষ এবং উনি মাই টিভির একজন সম্মানিত চেয়ারম্যান। ওনার বাবা চেয়ারম্যান, প্লাস উনি ওনার বাবার পরে আছেন চেয়ারম্যান, এখনও রানিং চেয়ারম্যান। তো উনি গরিব অসহায় মানুষদেরকে দেখলেই সবসময় দান করেন। আমরা ভিডিওতে অনেক সময় দেখি দান করেন, কিন্তু লুফিয়ে অনেক দান করেন। ওনার ফ্যান বেস যারা আছেন দেখলে ওনাকে দান করতে দেখলে ভিডিও করে ফেলে। যাক, তবে আফ্রিদি ওনার কথা খুব ভালো লাগে আমার কাছে, যে একটা কথাই সবসময় বলেন যে যদি কারো খারাপ লাগে আমি তারপরেও দান করব, সবাইকে দেখিয়ে করবো। কেননা আমাকে দেখে যদি কেউ ইন্সপায়ার হয় তাহলে সে আরও করবে না, এটা খুব ভালো বিষয়। তো কথা না বাড়িয়ে আমরা একটু দেখে আসি যে তহিদ আফ্রিদি কী বলছে। উনি একটা ইম্পর্টেন্ট মেসেজ দিয়েছেন। অন্য সব ভিডিওগুলো দেওয়া যাচ্ছে না, কারণ এগুলো অনেক বড় ভিডিও, আপনারা দেখতে হয়তো নাস্তানুবোধ মনে করবেন, এর জন্য আমি আর দিইনি। তো আমি যে ভিডিওটি দিয়েছি সেটা হচ্ছে ইম্পর্টেন্ট একটি মেসেজ, যে তহিদ আফ্রিদিকে কোথায় আপনারা ডোনেশন করতে পারেন। তো আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারেন, সেখানে আপনারা ডোনেট করতে পারেন তহিদ আফ্রিদিকে। তো দেখি তহিদ আফ্রিদি কী বলছেন। আর নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। সবাই ঢাকায় নিউজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মাত্র আমি ঢাকার দিকে পৌঁছলাম। খুবই একটু অসুস্থ আমি, আপনারা আমার চেহারা দেখেই হয়তো বা বুঝতে পারছেন। যেহেতু দি আফটার এফেক্ট যে প্রজেক্ট আমরা করছি আপনারা সবাই জানেন, আমি ইনশাল্লাহ কালকে আরও 2 ট্রাক ত্রাণ চলে যাবে। এখান থেকে আমি আসছি অনেক কাজ করার জন্য, কেন ওখানে থাকলে আমি অনেক কিছু করতে পারতেছিলাম না। সো এখান থেকে আরও ত্রাণ 2টা কালকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো আফটার এফেক্টের যেসব যারা ডোনেশন দিচ্ছেন বা যে কোনো কিছু দিচ্ছেন, সেটা হচ্ছে অবশ্যই খেয়াল করবেন আমার পেজ ছাড়া অন্য কোনো পেজ বা অন্য কোনো নাম্বার আপনারা ওখানে বিকাশে পাঠাবেন না, নগদে পাঠাবেন না, কিংবা অ্যাকাউন্টে পাঠাবেন না। শুধুমাত্র আমার অ্যাকাউন্ট উপরে যেটা দেওয়া, যেটা আমি আমার পোস্ট করেছি ভেরিফাইড পেজ থেকে, শুধু ওখান থেকে অ্যান্ড ওইখান থেকে আর যে বিকাশ নাম্বারটি আছে ওখানে আপনারা পাঠাতে পারেন। আর হচ্ছে আপনার এই নগদে পাঠাতে পারেন আমার পেজ থেকে। এখানে কোনো পেজ খোলা হয়নি বা কোনো অন্য কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট মানে যেটা দেওয়া আছে শুধু ওখানেই। আর ইনশাল্লাহ আজকে আজকে আমি আপনারা আমার চেহারা অবস্থা দেখতেই পারতেছেন। 2-3 ঘন্টা একটু ঘুমানোর পর আমি মাল, আমার সব টিম আবার আসবে মালগুলো কিনতে। আমরা আবার যে কিনে আবার 2 ট্রাক মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ সিলেটের উদ্দেশ্যে। তো আমরা সবাই মিলে আফটার এফেক্ট যে প্রজেক্ট আছে সেটা দাঁড়া করাবো। ঘর বাড়ি মসজিদ আমরা এগুলা আবার মেরামত করে দেওয়ার চেষ্টা করব। আমরা এগুলো আবার করার নতুন করে দেওয়ার চেষ্টা করব। আসলে খুবই ছোট মানুষ হয়ে অনেক বড় একটা উদ্যোগ নিয়ে নিচ্ছি, অনেক রেসপন্সিবিলিটি আমার উপর। তো আপনারা সবাই বিশ্বাস করবেন, ভালোবাসবেন ইনশাল্লাহ। অনেক মানুষ আমাদের সাথে আছে, এই দোয়াটাই আমি চাই। দোয়া করবেন যাতে কাজগুলো ঠিকমতো করতে পারি। তো ঢাকায় আসছি কিন্তু টেনশন সব ওই সাইডে, সব টেনশন ওই সাইডেই পড়ে আছে, আপনার চেহারা দেখলেই বোঝা যায় নাকি। সো তো সব টেনশন আমার সিলেটের সাইডে। তো ইনশাল্লাহ ত্রাণ কন্টিনিউয়াস যেতে থাকবে, আপনারা টেনশন করবেন না, ত্রাণ নিয়ে টেনশন করবেন না। পাপার সাথে আমি সকালবেলা এসেই কথা বলছি, পাপাও বলতেছে তুমি ত্রাণ পাঠাও, যা লাগে আমি দিতেছি, তুমি ত্রাণ পাঠাও। বাট যেসব যাদের ঘরবাড়ি প্রবলেম হয়েছে, যাদের ঘরবাড়ি প্রবলেম হয়েছে, মসজিদ, একটু আগে আমি একজনের সাথে কথা বলছিলাম, ওখানে মসজিদও নাই এই অবস্থা। তো ওনাকে বলছি ইনশাল্লাহ যদি সব ঠিক থাকে আপনার মসজিদটাও করে দেব। তো আপনারা কোনো পেজ, অন্য কোনো পেজ, আফটার এফেক্ট নিয়ে যদি কোনো পেজ বা কোনো বিকাশ নাম্বার, আমার উপরের এই বিকাশ নাম্বার ছাড়া যদি কোনো নাম্বার দেখেন ওই নাম্বারে আপনারা পাঠাবেন না। আমি আরও দরকার নাম্বার বাড়াবো, কিন্তু আপনারা এইভাবে করবেন না, অন্য কোনো নাম্বারে দিবেন না। আমার ভেরিফাইড পেজ আপনারা দেখবেন যে একটা ব্লু কালার টিক আছে, সেই টিকেই শুধুমাত্র আপনারা
এই পেজটার মধ্যে আপনারা ফলো করবেন, এই পেজটা আমি সবসময় আপডেট দিব ইনশাল্লাহ। আমি আবার উইদিন 4 to 5 ডেজের মধ্যে আমি আবার সিলেট চলে যাব, আমাদের এখানে সব গুছিয়ে আবার সিলেটের উদ্দেশ্যে রওনা দেব। আর কালকে 2 ট্রাক আবার ত্রাণ যাবে, আবার তার পরশু দিন আবার 2 ট্রাক ত্রাণ যাবে, এভাবে করে আমার কাজগুলো করতে হবে। আর ওইখানে আমি দেখছি তাশরিফ আছে, সুমন ভাই আছে, ওনারা কাজ করতেছে, আরও যারা সংগঠনের লোকজনরা আছে ওনারা কাজ করছে। আমি খুবই প্রাউড ফিল করতেছি। আমরা সবাই দেখি একত্রিত হয়ে যদি এই কাজটা করতে পারি আরও ভালো। ইনশাল্লাহ এই কাজটা ভেরি সুন হবে। তো আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আর আমার মনটা সত্যি কথা একদম কসম খোদার আমার ওখানেই পড়ে আছে। আমার শরীরের অবস্থা আপনারা হয়তো বা চেহারা দেখলেই বোঝা যায় আমার শরীর প্রচণ্ড খারাপ। তো আশা করি আর যেই নাম্বারটি আছে এই নাম্বারটি কিন্তু বন্ধ আছে, মানে বন্ধ রাখা আছে, বাট বিকাশে বা কোনো কিছুতে আসলে পেমেন্ট ঢুকবে। সো আপনারা টেনশন করবেন না, কেউ কনফার্মেশন নেওয়া লাগবে না ইনশাল্লাহ। এই যে উপরে যে নাম্বারটি দেওয়া আছে আর যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া আছে এখানেই শুধু আপনারা পাঠাবেন, দ্যাটস ইট। আর অন্য কোনো পেজ বা কোথাও না। ভাই আপনার একগুলো দেখে অনেক মানবিক অজা হয়েছে ভাই। এখন দেখেন আমরা যা দেওয়ার দিয়েছি এখন হচ্ছে সবাই মিলে আবার দিতে হবে, দ্যাটস ইট। আমি আসছি ঢাকায় এই কাজগুলো করার জন্য। এখন শুধু আমি ত্রাণ পাঠাবো। আমি এখন আব্বার সাথে কথা বলছি, আমার আব্বা বলছে তুমি ত্রাণ পাঠাও, যা লাগে আমি দিচ্ছি, তুমি ত্রাণ পাঠাও। আমি পাঠাতে থাকবো। আমি আমার যত বড় ভাইরা আছে যারা এতদিনের সাথে, যারা স্পন্সাররা আছে কাজ করছি, যাদের সাথে বিভিন্ন গ্রুপের ওনারদের সাথে আমি সবার সাথে পার্সোনালি যে কথা বলবো, আমার যে চাচারা আছে, ভাইয়ারা আছে, আমি আশা করি তারাও পাশে দাঁড়াবে। অ্যান্ড এটাই, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা এই প্রজেক্টটা সাকসেসফুলি করতে পারি। বিকাশ নাম্বার উপরে যেটা দেওয়া আছে ওইটাই নগদ, ওইটাই বিকাশ, এবং যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া আছে ওখানেই আপনারা পাঠাতে পারেন। দরকার হলে আমি যদি লিমিট শেষ হয়ে যায় আমি আরও বিকাশ অ্যাকাউন্ট দেবো, কিন্তু ভেরিফাইড পেজ ছাড়া, মানে আমার ভেরিফাইড পেজ ছাড়া আপনার অন্য কোনো কাউকে ট্রাস্ট করবেন না, এটাই অনুরোধ করছি আর কি। সো আশা করি আবার সিলেটে আপনাদের সাথে দেখা হবে। আর আমি এদিক দিয়ে কাজ করছি, আপনারা টেনশন নেবেন না। কালকে ত্রাণ দুইটা ট্রাক যাবে, তার একদিন গ্যাপ দিয়ে আবার 2টা ট্রাক যাবে, টেনশন করবেন না, ইনশাল্লাহ আমরা আছি আপনাদের পাশে। ধন্যবাদ। এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং তৈদ আফ্রিদি চ্যানেলটিকেও আপনারা সবই তো সাবস্ক্রাইব করেন। যদি ঢাকা নিউজ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং আমার ফেসবুক যে পেজ আছে ঢাকা নিউজ সেটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেটাকেও আপনারা অবশ্যই ফলো করবেন। ইনস্টাগ্রামে আমার চ্যানেল আছে, মানে আইডি আছে, সেখানে আপনারা ফলো করতে পারেন। টুইটারে আমার আইডি আছে, সেখানে আপনারা ফলো করতে পারেন। সব কিছু ঢাকায় নিজের নামে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আজ যাচ্ছি না, আবার আসবো আগামীকাল ইনশাল্লাহ নতুন আরেকজনকে নিয়ে। আপনাদের সবারই পছন্দ, নাম আর বললাম না, আসবো। আজকেও আপনারটা যাদেরকে নিউজ করলাম তৈদ আফ্রিদি, সেও আপনাদের পছন্দের। গতকাল যার নিউজ সাপোর্ট করেছিলাম ফারাজ করিম চৌধুরী, সেও আপনাদের অনেক পছন্দের ছিল, আছে। আস্তে আস্তে নিউজ আসতে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্যাতদের যারা আক্রান্ত অবস্থায় আছেন, বন্যা দুর্গত অবস্থায় আছেন, তাদেরকে আপনারা সহযোগিতা যেভাবে পারছেন করেন। আজকের মতো যাচ্ছি, আল্লাহ হাফেজ।